আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি একটা টিয়া পাখি পুষবো। মানুষের বাসায় দেখতাম যে অনেকের টিয়া পাখি আছে যেগুলো কথা বলে। আমারও শখ ছিল যে আমারও একটা টিয়া পাখি থাকবে এবং মানুষের মতো কথা বলবে। তাই আমার অনেক দিনের স্বপ্নটা আজ পূরণ করলাম। লাড্ডুকে আমার বাসায় নিয়ে আসলাম। লাড্ডুকে আনবক্সিং করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।